আচ্ছা ওরে বাবা রে দাদা চোখে দেখে না নিতা এই আঁখি দিয়ে ভরাইলে রে জি দু লা বড়াই লিছে হাত দিতে লাগবে মনে পিছলা লাগে রাত মেলে ইস জল পাইলাম না দোকানে বাইরিয়া দিতে লাগবে হাচ্ছি এটা কি তবে দূর এটা কি তবে দূর এই ভাগ্যবালা সুস্মিতা আমি মুখ সরাই দিয়েছি নাহলে আমার মুখে পড়ে গেল না হেন ভাগ্য এই সুস্মিতা তোরে ভরাই লিছে রে দেখছেন তোর গালে বলে কিতা লাগাইলি ওই তো তোর উপরে সাদা সাদা কিতা লাগাই দেখ হেন অসুবিধা দূর খের খানের গরুরে বড়াই লিছে উফ তা শাল্লাহ ঠিক বড়াই লিছে দেখছো নি ভাবি আমার মুখে ওকে বলাই দিছি তাকে তারা দিচ্ছি মুখ বলতে লাগে আটা আটা করে এগুলো তো দেখতে লাগে বালা মানুষ পাগলের মতো কাম করে কিন্তু মুখে দেখে মারি দিয়েছি কি করে अच्छे दूर हला हारसिल मार गया इस मुखसुक बड़ाई दिसे शाला খাইগবে কি জানে মুকুক বড়াই দেখছেন দেখ হ্যাঁ চলে দাদে কোন পাগল মনে হয় আর মেজাজটা নষ্ট হয়ে গেছে মুখ বড়াই লিছে মুখও ঢুকে গেছে বেটা আচ্ছা ওই বাতিজা ওই সারা কাহানি আনিয়ে মুখও বলাই দিছে তুই এগু মুখ সুখ বড়াই দিছে ইয়াল্লা মুখও হামাই দিছে সারা कैसा लगा मेरा मजाक কিতারে বাবা বলতে যে আমার শৈল বলাই দিলাই গর্দনা বিজাই লিছু আচ্ছা কি আলগর সিনার ভাই কি করে আচ্ছা কিতারে খান মগজ ভিজাই লিছে তোমার উপরে পড়ছে নানি ভাই সাহেব আমারে তো পুরা খানুন হ্যালো বন্ধুরা আমরা ভিডিওটাকে লাইক করিও কমেন্ট করিও শেয়ার করিও সাবস্ক্রাইব